আসসালামু আলাইকুম। ইলেকট্রনিক্স বাংলা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে নাতাশা সার্কিটের খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যা নিয়ে আলোচনা করব এবং এই সমস্যাটা কোথা থেকে আসতেছে এবং এই সমস্যাটা কিভাবে আপনারা খুব সহজে ঠিক করতে পারেন সেজন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন অবশ্যই আপনার অনেক কাজে লাগবে। দেখতে পাচ্ছেন ব্যাটারির কানেকশন আইপিএস এ করা আছে, নেগেটিভ এবং পজিটিভ, এবং এটার আউটপুট লোড হিসাবে আমি 200 ওয়াটের একটি বাতি লাগিয়েছি। এটা কিন্তু ফ্রেশ নতুন একটি সার্কিট। নতুন একটা সার্কিট আসলে কাজ করার সময় যখন আপনারা অন্য কোনো আইপিএস এর মধ্যে সেট আপ করতে যাবেন তখন কিন্তু নতুন সার্কিট হলেও বিভিন্ন ধরনের সমস্যা আসে, আর এই সমস্যাটা খুবই জটিল একটি সমস্যা। এই সমস্যা যদি ঠিক করতে না পারেন, সমস্যা সমাধান করতে না পারেন, তাহলে কিন্তু আপনাদের এই নাতাশা আইপিএস সার্কিটটি অকেজো হয়ে যাবে। প্রথমে আপনাদেরকে দেখাই, যেখানে আমি এম্পিয়ার মিটার লাগিয়ে রাখছি। এটার আইপিএস যখন রান করি তখন এটার মধ্যে হাই এম্পিয়ার নেই। আমরা সাধারণত জানি যে এখানে একটি ভেরিয়েবল রেজিস্টার আছে, ভিআর আছে। এই ভিআরটা হলো এম্পিয়ারের, এই ভিআরটা হলো হার্টস কন্ট্রোল করার জন্য। এখানে আরেকটি ভিআর আছে, এটা পিডব্লিউএম, ভোল্টেজ, আউটপুট ভোল্টেজ নিয়ন্ত্রণ করার জন্য, কম বেশি করার জন্য। এই ধরনের সমস্যা হলে আমরা সচরাচর যে এই ভিআরগুলো চেঞ্জ করি বা এই ভিআরগুলো যদি নষ্ট হয় তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হয়। আবার হার্ট যদি অনেক হাই হয়ে যায় বা লো হয়ে যায় তখন কিন্তু এম্পিয়ার বেশি নেই, তখন আমরা এই ভিআরগুলো চেক করি বা এর আশেপাশে যে রেজিস্টারগুলো আছে এগুলো চেক করি, নষ্ট থাকলে চেঞ্জ করি। আবার ভোল্টেজ যদি কম থাকে তখনও কিন্তু বেশি এম্পিয়ার নেই, সেক্ষেত্রে এই যে ভিআরটা আছে ভিআরটা চেঞ্জ করি বা এর আশেপাশে রেজিস্টারগুলো চেক করি, নষ্ট থাকলে চেঞ্জ করি। কিন্তু নতুন এই সার্কিট, এই পার্টসগুলো তো নষ্ট থাকার কোনো সুযোগ নেই। একটা সার্কিটে যখন নতুন পার্টসগুলো লাগাবে তখন কিন্তু এই পার্টসগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম। এখন আপনাদেরকে আমি এটার মধ্যে লোড দিয়ে দেখাই। আসলে বেশি সময় দেওয়া যাবে না, কারণ এটা অনেক হাই এম্পিয়ার নাই, যে কোনো মুহূর্তে মোসফেটগুলো ব্রাস্ট হয়ে যেতে পারে। সেজন্য জাস্ট আমি একটু সুইচটা অন করবো আর জাস্ট খালি এম্পিয়ারটা একটু দেখাবো আপনাদেরকে। এই দেখুন, এটা 9 এম্পিয়ার নিচ্ছে। এটা আরও অনেক বেশি এম্পিয়ার নাই, 25-26 এরকম এম্পিয়ার নেয় এবং ট্রান্সফরমার অনেক জোরে হাম সারে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা 30-32 এম্পিয়ার নিচ্ছে। এই যে দেখুন 31 এম্পিয়ার মধ্যে টান মারে। এটা যদি আমি কয়েক সেকেন্ড আইপিএসটা অন করে রাখি সাথে সাথে কিন্তু মোসফেটগুলো ব্রাস্ট হয়ে যাবে। আসলে আইপিএস এর সমস্যাটা কোথা থেকে আসতেছে, সার্কিটটা আমি ট্রান্সফরমার থেকে ওপেন করে বাইরে নিয়ে আসবো। এটার মধ্যে কিন্তু আমি ডিসপ্লে কানেকশনগুলো করি না, যার সার্কিটটা লাগিয়েছি যে এটার আউটপুটটা চেক দেওয়ার জন্য এবং এটার চার্জিংটা চেক করার জন্য, তারপরে আমি এটা ডিসপ্লে কানেকশনগুলো করবো। এটা এলোমেলোভাবে আছে, কুলিং ফ্যানের লাইন আমি কানেকশন করি নাই। আগে মেন সার্কিটটা ঠিক আছে কিনা এটা টেস্ট করে ওকে করার পর আমি কুলিং ফ্যান এবং ডিসপ্লে লাইনগুলো কানেকশন করব। এখন সার্কিটটা বাইরে নিয়ে আসি, আসলে এর সমস্যাটা কোথা থেকে আসছে আপনাদেরকে আমি দেখাই। আপনার ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং এরকম নতুন নতুন ভিডিও সবার আগে যাতে আপনার কাছে পৌঁছে যায় এজন্য বেল বাটনটি অন করে রাখুন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন সার্কিটটাকে বাইরে নিয়ে আসি, তারপরে দেখি যে সার্কিটের মধ্যে কী সমস্যা। সার্কিটটা আমি ক্যাবিনেট থেকে খুলে একেবারে বাইরে নিয়ে আসছি। আমার ভিডিওতে বিভিন্ন সময় কমেন্ট আসে, মানুষ জানতে চায় যে আইপিএস চলতেছে, আইপিএস চলার সময় অনেক জোরে জোরে শব্দ হয়, ভো ভো শব্দ করে, এবং অনেক সময় চার্জ হওয়ার সময় ভো ভো শব্দ করে। আসলে এই ধরনের সমস্যাগুলো যখন আসে, বিশেষ করে আইপিএস আউটপুটের সময় যদি অনেক জোরে জোরে শব্দ হয়, আউটপুট হয় না বা বারবার মোসফেট কেটে যায়, এই ধরনের সমস্যা যদি হয় তাহলে সবসময় যে কন্ট্রোলিং যে আইসি আছে, অসিলেটর আইসি আছে, এই আইসিটা অনেক সময় নষ্ট হয়, সেক্ষেত্রে এখান থেকে সমস্যা হয়। আইসিটা খুব কম নষ্ট হয়। তার আগে যে এখানে যে ট্রানজিস্টরগুলো আছে, এই যে BC 557 ট্রানজিস্টর আছে, 2টা ট্রানজিস্টর, এই ট্রানজিস্টর যদি নষ্ট হয় তাহলে কিন্তু বারবার মোসফেট লাগালেও মোসফেট কেটে যায়। আবার এখানে যে 547 NPN একটি ট্রানজিস্টর আছে, অপর সাইডেও কিন্তু সেম 547 NPN ট্রানজিস্টর আছে। ট্রানজিস্টরগুলো যদি নষ্ট হয় তাহলে কিন্তু মেশিন বো বো শব্দ করে, বা অনেক সময় এক সাইডে হার্টস ঠিক থাকে আরেক সাইডে ঠিক থাকে না, তখন এই ধরনের কিন্তু শব্দগুলো আসে। তখন এই ট্রানজিস্টরগুলো চেঞ্জ করে দিলে পরেই মেপে দেখতে হবে যে ভালো আছে কিনা, নষ্ট থাকলে পরে চেঞ্জ করে দিলে পরেই তাহলে সমস্যাগুলো সমাধান হয়ে যায়। আর চার্জিংয়ের সময় যদি এটার মধ্যে অনেক জোরে জোরে শব্দ করে বা অনেক সময় দেখা যায় 3-4 এম্পিয়ার নেয়, তখন কিন্তু মেশিন ট্রান্সফরমার অনেক জোরে জোরে শব্দ করে। সেক্ষেত্রে যেখানে একটি আইসি আছে দেখুন MOC 3021, আমি উল্টোভাবে ধরছি, MOC 3021 একটা
আইসি আছে, আইসিটা হলো চার্জিংয়ের। এই আইসিটা চেঞ্জ করে দিলে পরে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আবার অনেক সময় টায়াক শর্ট থাকে, যেখানে TYN 612 দুইটা টায়াক আছে, এই টায়াক যদি নষ্ট হয় তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হয়। চার্জিংয়ের ক্ষেত্রে যখন এই ধরনের সমস্যা আসবে তখন অবশ্যই আপনারা টায়াক এবং MOC 3021 এই আইসি এবং টায়াকগুলা চেঞ্জ করবেন। আবার অনেক সময় দেখা যায় যে IPS রানিং আছে, কারেন্ট আসার পরেও এটা চেঞ্জ হয় না। সেক্ষেত্রে যেখানে 4N35 একটি আইসি আছে 3 পিনের, 336 পিনের, এই আইসিটা যদি নষ্ট হয় তখন কিন্তু এই সমস্যাটা হয়। AC এবং DC চেঞ্জ ওভার করার জন্য এই আইসিটা কিন্তু এখানে ব্যবহার করছে। পাশাপাশি এখানে LM324 একটি আইসি আছে, এই আইসিটাও যদি নষ্ট হয় তাহলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। এবং UPS মোডে যদি নাতাশা বোর্ড সেট করতে চান তাহলে কিন্তু যেখানে একটি দুটি টার্মিনাল দেখছেন, এই পিন দুটো শর্ট করে দিলে পরে তাহলে কিন্তু এটা UPS মোড হয়ে যাবে। সেক্ষেত্রে এখানে যে VRT আছে, এই VRT যদি একবার কমানো থাকে তখন কিন্তু IPS শুধু চলবে, আবার AC ইনপুট করলেও AC সিগন্যালটা হয় না, ধরে না। সেক্ষেত্রে বিয়ারটা এটা মাঝামাঝি অবস্থায় রাখতে হবে। এই বিয়ারটা মাঝামাঝি অবস্থায় রাখলে পরে AC DC দুইটাই চেঞ্জ করবে এবং UPS মোড কাজ করবে। আর IPS এই সার্কিটের যে সমস্যাটা হয়েছে, IPS রানিং আছে, মোসপেট ভালো আছে। আসলে মোসপেট যখন নষ্ট থাকে তখন কিন্তু এই ধরনের সমস্যাটা হয়, জোরে জোরে শব্দ করে, এম্পিয়ার অনেক হাই নেয়, সেক্ষেত্রে কিন্তু কোনো আউটপুট বের হবে না। কিন্তু এটার মধ্যে কিন্তু আউটপুট বের হচ্ছে, তাহলে বুঝতে হবে এখানে মোসপেটগুলো ভালো আছে, মোসপেটগুলো ভালো আছে। এখন এই সার্কিটে আমি মিটার দিয়ে সুইচিং ভোল্টেজগুলো আমি দেখব যে দুই সাইডে সুইচিং ভোল্টেজগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তারপরে কোথা থেকে সমস্যাটা আসতে পারে সেটা আপনাদেরকে আমি দেখাবো। আমি আলাদাভাবে এটার মধ্যে 12 ভোল্ট ইনপুট করছি এবং মিটারের নেগেটিভটা সরাসরি ব্যাটারি নেগেটিভের সাথে কানেক্ট করছি এবং এখানে IPS এর যে সুইচটা আছে সুইচটা আমি এখানে শর্ট করে দিছি। তাহলে IPSটা এখন রান হয়ে গেছে। এখন আমি মিটার দিয়ে মাপবো যেটা দুই সাইডে সুইচিং ভোল্টেজ ঠিক আছে কিনা। এই দেখুন ব্যাটারি ভোল্টেজ কিন্তু চার্জিং অবস্থায় আছে, যেখানে এখানে ভোল্টেজ দেখাচ্ছে 6.56। অপর সাইডে যদি মাপি এখানে দেখুন 6.56। তাহলে আসলে সমস্যাটা কোথা থেকে আসতেছে? এই ধরনের সমস্যাগুলো যদি হয় তাহলে কিন্তু খুবই জটিল আকার ধারণ করে, অনেক ক্রিটিক্যাল হয়ে যায়। অনেক সময় সার্ভিসিং করার সময় মাথায় অনেক সময় কাজ করে না যে আসলে কোথা থেকে সমস্যাটা আসতেছে এবং কীভাবে এটা সমাধান করব। আপনাদেরকে দেখালাম কিন্তু দুই সাইডের হার্জ ভোল্টেজই সুইচিং ভোল্টেজই সমান আছে। বুঝতে হবে যেহেতু এটা নতুন সার্কিট, এটার মধ্যে কিন্তু পার্টস নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেক সময় এই সার্কিটের মধ্যে লুজ কালেকশন থাকে। লুজ কালেকশন বলতে দেখা যায় এখানে যে রেজিস্টার পার্টসগুলো বসানো হয়েছে অনেক সময় কোনোটার মধ্যে ঝালাই হয় না বা উপরে বসে আছে কিন্তু নিচ থেকে ঝালাই অনেক চকচকে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ঝালাই হয় নাই। অনেক সময় এই ধরনের সমস্যা হয়। সমস্যাগুলো ভালোভাবে চেক দিতে হবে, আবার দেখতে হবে যে এই সার্কিটের মধ্যে কোনো পার্টস উল্টাপাল্টা লাগানো আছে কিনা বা যে জায়গায় যে পার্টসটি লাগানোর কথা সেই পার্টসটি লাগানো আছে কিনা। এই সমস্যাটা সমাধান করতে আসলে আমার অনেক সময় লাগছে, আপনাদেরকে আমি শর্টকাটে দেখিয়ে দিচ্ছি যে আসলে এই সমস্যাটা কোথা থেকে আসে। এই ধরনের সমস্যা হলে কিন্তু বেশিরভাগ আগে বলছি বিআর থেকে আসতে পারে, যেহেতু এটা এম্পিয়ার কম বেশি করার বিআর। হার্টস যদি সমস্যা থাকে কম বেশি থাকে তখন এই বিআরটা এখান থেকে আসতে পারে, আবার PWM এখানে থেকে আসতে পারে। মোট কথা এই আইসি যদি নষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা আসতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেস থেকে খুলে কিন্তু আমি আইসিটাও চেঞ্জ করছি, তারপরে এই সমস্যাটা আমার সমাধান হয়নি। এখানে যে বিআরটা দেখছেন বিআরটা আমি চেঞ্জ করছি, তারপরেও সমস্যাটা সমাধান হয়নি। এই হার্টসের বিআরটা আমি চেঞ্জ করছি, তারপরেও এই সার্কিটের সমস্যাটা সমাধান হয়নি। আসলে সমস্যাটা হলো এই সার্কিটের মধ্যে কিছু ভুল পার্টস লাগানো ছিল। যেহেতু এগুলো নাতাশা ইন্ডিয়ান সার্কিট, এই সার্কিটগুলো কিন্তু ইন্ডিয়া থেকে রিজেক্ট মাল হিসাবে আমাদের এই দেশে আসে। এই সার্কিটটা কিন্তু কখনোই পরিপূর্ণ থাকে না, কোনো না কোনো সমস্যা এই সার্কিটের মধ্যে থাকবেই। যখন আমরা এই সার্কিটে সেট আপ করতে যাবো তখন এই সমস্যাগুলো আমাদের ফেস করতে হয়। আর আজকে যে সমস্যাটা এটা খুব জটিল একটি সমস্যা, আপনাদেরকে এই সাইটে দেখাই। দেখুন এখানে যে রেজিস্টার আছে, এই যে রেজিস্টারগুলো মোসপেটের সুইচিং করার জন্য মোসপেটের 1 নম্বর পিনের যে কানেকশনগুলো গেছে, এই যে রেজিস্টারগুলোর মান কিন্তু 22 ওহমস। আমরা জানি এই রেজিস্টারগুলোর মান কিন্তু 22 ওহমস। এখানে ওই যে একটি 22 ওহমস আছে আর একটি 10K আছে। অপর দিকে আপনারা যদি এই সাইডে খেয়াল করেন, দেখুন এই সার্কিটের রেজিস্টারের কালার কোডই কিন্তু ভিন্ন। এই যে দুইটা রেজিস্টার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে একটা রেজিস্টার, এই যে একটা রেজিস্টার, এই দুইটা রেজিস্টার এখানে ভুল লাগানো হয়েছে। এই দুইটা রেজিস্টার ভুল লাগানোর কারণে এক সাইডে হার্টস সুইচিং ভোল্টেজ ঠিক আছে কাজ করতেছে, অপর এই সাইডে ঠিকমতো কাজ করতেছে না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কালার দেখলে বোঝা যায় এগুলো হলো 22 ওহমস, এটা হলো 22 ওহমস, এটা হলো 22 ওহমস। এখানেও এটা 22 ওহমস হবে, এটা 22 ওহমস হবে, কিন্তু এখানে 32K দুইটি রেজিস্টার লাগানো আছে। এখানে 32K দুটি রেজিস্টার লাগানো আছে। আপনাদেরকে যদি রেজিস্টারটা আমি সার্কিটে রেখে মেপে দেখাই, আপনারা দেখুন
আসলে এটা আপনাদেরকে মেপে দেখাতে চাইলাম, কিন্তু আসলে এক হাতে ভিডিও করতেছি তো মিটার ওইভাবে ধরা যাচ্ছে না, আর এটা ওইভাবে কাজ করতেছে না। এটা সার্কিট থেকে খুলে পরে আপনাদেরকে আমি মেপে দেখাই। যে দেখতে পাচ্ছেন এখানে 32 কে দুইটা রেজিস্টার লাগানো আছে, 32 কে দুইটা রেজিস্টার লাগানোর কারণে এই সমস্যাটা হচ্ছে। আমি রেজিস্টার দুইটা আগে চেঞ্জ করে দেখাই আপনাদেরকে। দেখুন 33 কে মাপ আসছে, 33 কে দুইটা রেজিস্টার লাগানো এখানে আছে। এটার মধ্যে থাকবে 22 ওহমস। এই যে দেখুন 22 ওহমস, এই 22 ওহমসের দুইটা রেজিস্টার লাগাবো, তারপরে এটা আবার সার্কিটটা পুনরায় লাগিয়ে চেক করে দেখাবো। দেখুন রেজিস্টার দুইটা আমি চেঞ্জ করে এখানে 22 ওহমসের দুইটা রেজিস্টার লাগিয়েছি। 22 ওহমসের কালার হলো লাল লাল কালো, অপর সাইডে 22 ওহমসের রেজিস্টার লাগানো আছে। এখন এই সার্কিটটা আমি সেটআপ করে লোড দিয়ে আবার আপনাদেরকে দেখাবো যেটার মধ্যে এম্পিয়ার ঠিক আছে কিনা। দেখুন ব্যাটারি কানেকশন আমি আবার করে নিছি, এম্পিয়ার মিটার ওই জায়গায় দিয়ে রাখছি। আউটপুট লোড আমি 200 ওয়াট দিয়েছি। এখন আইপিএস এর সুইচটা অন করব। দেখুন কত এম্পিয়ার নিচ্ছে, মাত্র 1.27। আগে 30 এম্পিয়ার টান দিত এবং আইপিএস এর মধ্যে অনেক জোরে কিন্তু হাম হইতো, শব্দ হইতো, 200 ওয়াট বাতি জ্বলতেছে। আইপিএস অন করার সময় কিন্তু অনেক জোরে ডাক দিত। এই দেখুন কোনো শব্দ নাই এখন। আসলে পাশে সাউন্ড বক্স বাজাইতেছে অন্য দোকানে, সেজন্য একটু সাউন্ডের ডিস্টার্ব হচ্ছে। তো আমাদের আইপিএসটি কিন্তু ঠিক হয়ে গেছে। যেখানে দুইটা রেজিস্টার দুটো ভুল লাগানোর কারণে কিন্তু সার্কিটটির সমস্যা হয়ে গিয়েছিল। আসলে এই ধরনের রেজিস্টার যদি সার্কিটের মধ্যে ভুল লাগানো হয় তাহলে কিন্তু খুঁজে বের করা খুবই ক্রিটিক্যাল হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের কাজ করতে অনেক ব্যাক পেতে হয়। দেখুন আমি আবার আইপিএস সুইচটা অন করি। এই দেখুন আইপিএসে কিন্তু আলাদা কোনো সাউন্ড নেই। আপনাদের আইপিএস রানিং অবস্থায় যদি এই ধরনের সমস্যা হয় তাহলে এই ভিডিওটা অবশ্যই মনে রাখবেন, তাহলে এই সমস্যাগুলো খুব সহজভাবে সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।